সাকিবের ব্লগে এখন আমি শুভ। সাকিবকে টপকে দিয়ে আমি আগে। হাই ফ্রেন্ডস, আমি রিপন ভিডিও। বন্ধু এনে জ্বালাবো, এখানে জ্বালাবো। বিসমিল্লাহ। এটা হলো প্রায় বাহাদুরপুর। আরিফ, তোমার না এনে কোনে গার্লফ্রেন্ডে বাড়ি ছিল? আয় তেরি, সবার কি বিয়ে হয়ে যায় সকাল থেকে? ওকে দেখতেও পারবা না এমনিও এখন। চাঁদের মতন মুক্তি যখন ভাষ্ট নয়ন জলে, আজ কইরা মুইছাবি জঙ্গলে। ওই যে একটা ভিডিও দেখলাম, মানে কি ও এরকম ক্রস করে, ঠিক আছে? এবার দেখে সামনে থেকে গাড়ি আসতেছে, আর ওর থাকে হলো ৮৬ না ৮৫ স্পিড থাকে। আর ওই পাশের তো হলো এবার গাড়িতে গান গায়, একদিন মার জায়গা জিএম জিএম বাই জিএম, ঠিক আছে? তারা বন্ধু বাতিয়েছে। লা লা লা, আমি যখনই পার হই তখন আমার ওই গানটার কথা মনে পড়ে। ওইগুলো কই? জুম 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 মেরা ভাই। আরে তুমি আর উড়ে টুড়ে যায় না, ছোটখাটো মানুষ। তুমি মেয়ে খুব মজা কথা এখন। কই সেগুলো কই? তাদের কি এখন চোখে মেলানো যাচ্ছে? যাবেও না। নয়া নয়া চাল হে, নয়া নয়া মাল হে। চলো চলে। মোটা সে কাঁধে ব্যাগ রাখিয়েই দিয়েছে। হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ মনে পড়েছে। আরে খুদা, টোপর বেঁচে ব্যাগ। বায়াত বিয়ে টোপর বেঁচে ব্যাগ। ও পিওর যশোরের ভাষা। কাকা আসতে বর মরতে বাস থামবে। ওরা আগে যাক, ওরা জীবনে সুযোগ পায়নি আগে যাওয়ার, মনে হয় আমার পাবেও না। এখন যাক। ও কাকা, একটা বাউলি দিই এখানে। ও সেই ফিল, শস্য ক্ষেত। দেখো সবাই শস্য ক্ষেত, জীবনে তো দেখার সুযোগ পাওনি। লা লা লা। আরে রমণী, রমণী সাইকেল চালাচ্ছে। সব রমণী কি গ্রামে? বুঝিনি। শহরের গুলো সব গ্রামে চলে আসতে আমার মতো। ও
আমি বুঝি না সবাইকে আমার মানে প্রথম ভালো লাগে, পরে যে কি আমার আর ভালো লাগে না। ওকে একটু বিট দিই এখন। পারবে ওরা, পারবে এরকম, পারবে এরকম। क्या बोलते हैं? ओ मोटा चला क्या बोलते हैं? साकिब चला কর্নারিং করবো, ছেড়ে দা। সাইড দে, সাইড দে। আজা পারলি ধর। কাকার কি যেন পড়ে গেছে, আবার তুলতে গেছে। ও টুপি কি গাড়িতে ডিজে দেবো না। গাড়ি রয়েছে প্রায় 80-85টি, আমি সাইড ঘুরেছি, ক্যাপ উড়ে গেছে। আল্লাহ কোন মাল আইছে আমার ক্যাপ নিয়ে আওয়াজ। ও ভাই পিস ঘুরছিল, কখন ওর ক্যাপ পড়বে কখন ঝাড়ে দেবো। এই যে আইসি তো করছে কি এ সামুটা তো সাইড আমি দিছি, তো তোর কপাল ভালো। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, আমি প্লেবাইকার। আপনাদের সাথে চলে আসলাম, এতক্ষণ কথা বলছিল আমার বন্ধু শুভ। তো আজকে অনেকদিন পর ধান কাটা ব্রিজের উপর যাবো। আপনারা আগে বলেছিলাম যে ধান কাটা ব্রিজের একটা রিভিউ দেবো, কিন্তু সেখানে অনেক সমস্যার কারণে শুক্রবারে আমরা আসতে পারিনি। আমার শুক্রবারে সময় করে উঠতে না পারার কারণে আজকে বন্ধুরা মিলে আসলাম। তো যাই সেখানে, আমরা এখন হাসিপুরের ভিতরে আছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা ধান কাটা ব্রিজের মধ্যে চলে যাবো। ওরা তো পিছনে পড়ে গেল, ওরা আসুক। ওরা চলে গেছে ফার্স্টে। নাম্বার বল। तो वो आगे बढ़ते नहीं लगा था। লিটার তো আছে ওরা। চলো হর্ন দিছে, সিগন্যাল দিছে, নাও তো শুনিস না। আর বেশি না, 1-1.5 কিলো। দোস্ত তুই থাক, চলে গেলাম দোস্ত, চলে গেলাম দোস্ত। আয় আয় আয়, আরে আয় আয় দাদা, আয় আয় আয়।
চলে আসলাম সেই ধান কাটা ব্রিজের উপরে, ওখানে খুচাখুচি করছে। পানির কি অবস্থা? কি রে, কি অবস্থা? তোর এত চুরি করার মন মানসিকতা কেন লিটন? তোর এত চুরি করার মন মানসিকতা কেন আমার বল? বল, তোর এত চুরি করার মন মানসিকতা কেন? বল আমার বল। কি শোধ নেবে? ও কি টাকা ছাড়া লোড দেয়? তুমি ভাই এইচডি দাও না? তুমি এইচডি দাও। তুমি ভাইয়া পুরো পান নষ্ট করতেছ ভাইয়া। কেন মাস্ক পরলে কেন ভাই? পুরো পান গুলো নষ্ট করতেছ ভাইয়া তুমি। ছোট ছোট পোলা পান তোর কাছে নষ্ট হচ্ছে। সি ভাইয়া সি। কেন দোষ? কি রে ভাইয়া, তাকাচ্ছিস কেন? দোষ দা আমি ছোট কালতে দেখতেছি মুটা সবসময় এক্সপ্লেনেশন করে একদম ডিপলি একদম আধে এরকম ভিতরে চলে যায়। কালকে একবে গালাগালি দিতে দোষ ক্যামেরা বন্ধ আছে, দোষ ক্যামেরা বন্ধ আছে, বন্ধ আছে। আরে কি অবস্থা, এত সুন্দর জায়গাটা কি করেছে না? দেখ কত সুন্দর ছিল এই জায়গাটা। এই জায়গাটা দাঁড়াতাম, দেখ এই জায়গাটা ঘিরে দিয়েছে। আবার এদিকে বাসটা যে কি করেছে, কি বিস্ত্রি করেছে। দোস্ত তুই আমার দে, আমি ক্যামেরা সব অফ দিচ্ছি। দোস্ত তুই আমার 500 টাকা দাও, আমি ক্যামেরা সব অফ দিচ্ছি। দোস্ত এই সুযোগ সীমিত সময়ের জন্য। লিটন এই সুযোগ সীমিত সময়ের জন্য 500 টাকা, মানে বুঝতেছো? এই এই 10 টাকা দিয়ে সার্ফ এক্সেল কিনলি, এই শোন 10 টাকা দিয়ে সার্ফ এক্সেল কিনলে সব ক্লিয়ার হয়ে যাবে, একসাথে চুল টুল সব ক্লিয়ার হয়ে যাবে এক সার্ফ এক্সেলে। তাতে বড় কথা আগে শিওর নিস কেউ তোরে নিয়ে যাবে কিনা, তুই লাভ দেওয়ার একটা আগে ধরে এ ভাইয়া কি খবর? আবার
এ ভাই 5 টাকা খরচ করে প্যান্ট কাঁচা। এ তোর কি মনে হচ্ছে ফকিরের ব্র্যান্ড বা ব্র্যান্ড? ধন্যবাদ, আবার আসবেন এই ব্র্যান্ড। ভাইয়া তুমি কিন্তু এই সাউন্ড পাবা না ভাইয়া। আমি যে সাউন্ডটা দিলাম এই কিন্তু তুমি বাজাতে পারবে না। সাউন্ড দিলাম ওটা সুপার সিমাটা। ও হবে না, তোমার হবে না। তোমার হলো ভদ্র গাড়ি ভদ্র। আর আর তুইও কত বড় গাড়ি বানাইছিস ফুটো? কত বড় ফুটো দেখ। এই ওর ফুটো বড় না আমার ফুটো বড় দেখ। এ ফুটো তো কাটা। আরে হেলমেট পর। তো বন্ধুরা, আমরা যখন ফ্রেন্ডরা একসাথে থাকি তখন অবশ্যই সেখানে মজা, অনেকে আর কি ফাজলামো হয়। এই ফাজলামোগুলো অনেক সময় কিচ্ছা কাহিনী হইতে পারে, অনেক সময় মজা করে কৃত্রিম কাহিনী যেটা অনেক সময় বলা হয়, এগুলো কেউ মাইন্ড নেবেন না। আসলে ফান ইজ ফান, ডোন্ট টেক ইট সিরিয়াস। তো অনেক সময় আমরা আজকে বন্ধুরা সব এক জায়গায় হয়েছি, তো বন্ধুরা এক জায়গায় হইলে তো একটু মজা হয়। এই ওরে ফাঁসায়, ওরে ফাঁসায়, ও ওরে ডাম্প করে, এটাই হলো ফান বন্ধুদের মধ্যে, এটাই হলো মজা। তো এই মজার মাঝে আমরা অনেক সময় অনেক রকম কথা বলে থাকি মজা করে। মজার মধ্যে কখনো সিরিয়াস হইবেন না। তো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে এখানকার অবস্থা খুব করুণ। আমি এর আগে এখানে একটি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু সেখানে কোনো ভিডিও করতে পারিনি এখনও, কারণ এখানে আবার নতুন করে কাটতেছে, নতুন করে সংস্কার করছে, মনে হয় এর থেকে বেশি সুন্দর হবে। তো আজকে অনেকই মজা করলাম, আর মজা করে বন্ধুদের মাঝে সারা জীবন থাকতে চাই। এখন আমরা বাসার দিকে যাব, তো আমাদের ঘোরা হয়ে গেল। তো এর আগে শুভ ব্লগিং করেছিল, তো আজকে শুভ যখন আসছিল আমার প্রথম থেকে শুভ ব্লগিং করছিল, পরে আমি আসছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন, যাই, লেটস গো।